আফটার এ লং ইন্টারভেল আজকে আমরা আবার লঞ্চ করেছি আমাদের মানে আমার স্ট্রিট ফুড ট্রাক। তো আমরা মানে এতদিন বন্ধ ছিলাম। উই হ্যাভ ডান সাম রিসার্চেস অন ফুড। আমরা নতুন কিছু আইটেম ইন্ট্রোডিউস করলাম, যেমন বার্গার। উই হ্যাভ লঞ্চ 4 টাইপ অফ নিউ বার্গার। তারপরে একটা রয়্যাল র্যাপ আমরা ইন্ট্রোডিউস করলাম নতুন। এবং আগামী দিনে পুজোর আগে আপনারা আরও কিছু একটা জিনিস নতুন পাবেন, যেমন উইল ইন্ট্রোডিউস গ্রিল আইটেম অ্যান্ড উই আর অলসো গোয়িং টু ইন্ট্রোডিউস হট ডগস। একদম কমপ্লিট সসেজ দিয়ে আমরা হট ডগটা ইন্ট্রোডিউস করতে যাচ্ছি। এবং I will try to invite all of you to come in our food truck and enjoy our all delicious foods. Thank you very much. আর আমাদের অ্যাড্রেসটা পুজোর সময় থাকবে at ভারতরত্ন সংঘ, and up to Puja we are at Usha Bazar.